লাল সাদা চাপাটা নিন, সাদাটা দিন। আরে কেটে বড় করে দিচ্ছি। আনা হয় ফটো তুলবে না। ফটো তুলবো বলতে লাগবে। এখানে আছে তো পার্টনার আছে আমার। পার্টনার এটা বুঝে ফেল হবে না দিও। হ্যাঁ হ্যাঁ। টাকা দাও না। এই মালটা তো এমন তো সেই ইয়ে মালটা নেই তো সামনে সাদা মাল এই চোখে এবে দিতে তাড়াতাড়ি চলে যাবে। লাল কালা মিশিয়ে দেবো না ফটো নেবেন না আপনার কাছে ছাড়া আমি নিই মাছ যতবার নিয়েছি আপনার কাছেই না আপনার কাছে আসি না ডজন ছোট রেখেছি আমার বেশি বড় লাগে সব অক্সিজেন করে দিয়ে দেবো ভুলে গিয়ে প্যাকেট করে হ্যালো লিখতে দিছো হ্যাঁ বল দে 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 কত টাকা দিবি বলতো পাবো না চল আরে নরমাল যে সাদা ক্যাট মালগুলো নিতে বলবো গাপ্পিগুলো মলি আছে বছর গাপ্পি এগুলো গাপ্পি আছে না না ভিডিও পয়সা কাটি চল গাপ্পিটা বাচ্চা গাপ্পি তোলে 1 ডজন পরে দেবে আছে না ওরে না ডেডপুল ভাই এটা ডেডপুল ভাই পারলাম না ভাই কতদিন লাগবে পোর্ট্রেটে তুলতে হবে ভাই সাদা মালটা বই গেল এটা না পুরো সাদা একটা ছিল চল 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 আগে বছর 200 টাকা নাও দেখো 200 নেবো চারটে খালি দুটো রাখবে না খালি দুটো চারটে তো কালারও আলাদা হবে না আগাই রেড ক্যাপগুলো কত করে
পিস পিস এটা 160 টাকা জোড়া। 80 টাকা পিস, ঠিকই তো বলে। দুটো বের করো না, বড় দেখে। আপনাকে এই জন্য জিজ্ঞেস করছি, নাহলে বলবেন যে এটা ছোট ওটা বড়। না না, ওর মধ্যে ফেলা আছে, আপনি দেখুন ওখানে গিয়ে। এটা বের করো। আপনাকে বললাম তো, ঘরটা দেখুন। আসবে না দাদা এইভাবে? না না না, আপনি ছেড়ে ছেড়ে ওখানে যাও, ওই গামলা থেকে বসে একটা বলবে না, দাম কমিয়ে বিক্রি করছি। পারবো না, কিছু করার নেই। এখন কেনা দাম বিক্রি করার জন্য 10 টাকার দাম জল কিনে বিক্রি করতে হচ্ছে। রেখে দেবো, কোনটা বলবে সেইটাই দেবো, কোনো অসুবিধা নেই। বড় নেই কাকু, হেভি ভাই, হয়ে গেছে এদিকে। কালারিং 10 টাকা কম দিলাম। বাবা কপিস মাছ নেবো, অর্ডার নেবে। স্লোমো তুলেছে ভাই, হেভি হয়েছে। 800 মাল আছে, মাল আছে, মরা আছে, 2-4টে মরে যায়। এই তো পুরা দেখতে পাচ্ছেন বাড়াচ্ছে বলে নব্বই টাকা দেবে যা। হ্যাঁ 50 পাবে।
আরে আমি আজকে নাই তবে কাপড় সপ্তাহে টাকা হবে তাহলে আমার ঘুরতে ঘুরতে হাতে চলে আসবে দরকার আছে বেশি নিয়ে কোনো লাভ নেই আমার এইটা কত করে এটা তো বলো 100 টাকাই দেবো এইটা কত করে 10 টাকা 10 টাকা এটা কি মাছ এটা জুয়েল বলে জুয়েল কি এই অ্যান্ডেলগুলো কি নিয়ে তোকে তাহলে অ্যাডমিন করবো হ্যাঁ তোকে তাহলে অ্যাডমিন করে দেবো আমি আজকে কিসে না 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 আজকে দোপাটি আছে এই সময় লাগাবেন ফার্স্ট টাইম ডবল দোপাটে আজকে সপ্তাহ নিয়ে আসবো এখানেই আসবো ভিডিও করছে অসুবিধা নেই তো ভিডিও তো জিজ্ঞাসা কর 1500 টাকা নেবে তো সবই শেষ বদিকে বিক্রি রেখে দিয়ে চলে তখন কেটে খেতে হবে পরে পোকাটা মারা হবো কেটে খেতে হবে এইসব থাকো এইসব মনে করলেই ব্যবসা তোমার হাড়ি চড়িয়ে এইসব ব্যবসার মধ্যে নেবো না এই বড় মাল তুলতেই আমার বড় মাল তুলতে আমার বাচ্চাটা বড় ভালো হয়ে গেছে যা হবে বাচ্চাটা কেন দিতে হবে বলুন বেশি নাও 1.5 টাকা করে 1.5 টাকা করে খাবো 100 বেশি করে দিন পরে দিবি আগে রিল্যাক্স হবো তবে এবার দাদা এবার ভাইয়া অন্য মাছের সঙ্গে থাকবে না একটা মাছ বলছি না খুব দামি মাছ আলাদা পরিবেশের মাছ পাখির সঙ্গে চড়াই পাখি এরা গোলা পায়রা ঢুকিয়ে কেমন লাগে ভাই অসম ভাই আমার তো টাকার নাম্বারটা আমি বাড়িয়ে 20 টাকা করে 20 টাকা করে হোয়াইট যায় কিছু লাগে খাবার কোথায় পাবো কাকা তোমার মাছ এটা হ্যাঁ ক পয়সা কে নিল হ্যাঁ এ ভাইপোকে দিন কাজ নেবে হ্যাঁ কাজ নেবে কটা দিলাম 9টা এই 9টা আছে হ্যাঁ
হ্যাঁ 500 হয়ে যাবে এটা আমি ভুক্তভোগী। আর আমি তো বলছি থাকবে না, থাকলে আমি যা বলবো তুমি তাই করবো। মাছ বেচা বন্ধ করে দেবো এখানে। মাছ বেচা বন্ধ করে দেবো আমি এখানে। এত বছর ধরে মাছ বেচছি না, মাছ বেচা বন্ধ করে দেবো। জায়গা কোথায়? আমার একটা ব্যাগ কিনবো। आगे घर में तो बोले बैग नहीं 50 रुपया देगा, वीडियो कर रहा है। पूरा बैगेর দোকানে ঘুরে যাও সামনে দিয়ে। এটা কি মজা এই বারণ করছি ও বারণ কি বলে হাত দিলে ও পড়ে যাবে। হাত দিলে ফেটে যাবে। কত করে রেখেছে? 50 টাকা দুটোই আছে। এইখানেই ভালো দিচ্ছে। মুগ্ধ করে দেওয়ার মতো কালার। এইখানে রয়েছে দুটো, এটা গ্যাস